নমস্কার বন্ধুরা, সকলকে শুভকামনা জানাই। এই যে ছিপিগুলো খোলা আছে, এগুলো ফেব্রিক কালার দিয়ে আজকের ছবিটা আঁকা হবে। আর এই যে ওয়াটার কালার, সাথে তুলি আছে বিভিন্ন সাইজের। আজকের থিমটি হলো একটা প্লাস্টার প্যারিসের উপরে অল্প সময়ের একটা পেন্টিং, যা খুব সিম্পলভাবে আঁকা যায়। তাই বন্ধুরা এই ছবিটি ভালো করে লাইক দেবে আর কমেন্টে জানাবে। যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবে, যাতে ভিডিওটা ছাড়লেই নতুন নতুন ভিডিও চলে যায়। ছবিটির মূল বিষয় হলো একটা গাছের ডালের উপর পাখি বসে আছে, পাশে পালতোলা নৌকা নদীর উপরে, তারপর আকাশে ছোট ছোট পাখি উড়ে বেড়াচ্ছে। এই সব দিয়ে ছবিটা ফুটিয়ে তোলা। যাই হোক, কোন কালারের উপরে কোন কালার দেওয়া হচ্ছে এটা একটা মূল বিষয়, তাই সিম্পলভাবে করা হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন।